আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। টেক হুজুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাকির হোসেন আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো মার্সেলের একটি নতুন ফিচার ফোন। এটার মডেল হচ্ছে B52 আর এটার প্রাইস করা হয়েছে মাত্র 1500 টাকা। তো কি থাকছে 1500 টাকার মধ্যে এই ফোনটির ভেতরে, তো আমরা দেখে নেব। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতে এই ফোনটির যে কি ফিচারগুলো আছে পেছন দিকে দেখতে পাচ্ছেন, ডুয়েল সিম সাপোর্টেড, 2.4 ইঞ্চি ডিসপ্লে, জিপিআরএস এবং থাকছে অডিও প্লেয়ার, ওয়্যারলেস এফএম, থাকছে 2500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আর মার্সেলের এই ফোনটিতে ইউজ করা হয়েছে এমটিকে চিপসেট। স্পেশালি এই বিষয়টি হচ্ছে এমটিকে চিপসেট ইউজ করলে সেটগুলো বেশ টেকসই হয়ে থাকে আর ঝামেলা কম হয় এই ফোনগুলোর। তো ডিজাইনেও কিছু ভিন্নতা আনা হয়েছে এই ফোনটির। তো আমরা আনবক্স করে দেখে নেওয়া যাক। বক্সটি খুলে নিলে এর ভিতরে যা যা থাকছে, শুরুতেই আমরা এখানে ওয়ারেন্টি কার্ড দেখতে পাচ্ছি মার্সেলের, যার মাধ্যমে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। ওয়ারেন্টি কার্ড থাকছে, তারপরে থাকছে 2500 মিলিঅ্যাম্পিয়ারের যে বিগ ব্যাটারিটি দেওয়া হয়েছে সেটি, তারপরে একটি নর্মাল ইয়ারফোন, বেশ ভালো, একেবারেই নর্মাল ইয়ারফোন, যাই হোক ইয়ারফোন দেওয়া হয়েছে এটাই বড় কথা, এবং সবশেষে থাকছে একটি নর্মাল চার্জার। তো আমরা ফোনে চলে আসবো। আমরা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফোনটির গেটআপ। তো এটা রেড ওয়াইন কালার, আর কালারটা একেবারেই অসাধারণ আমি বলবো, কারণ অনেকেই এই ধরনের কালার খোঁজেন, তো সব ফোনের এই ধরনের কালার আমরা পাই না। তো এই জন্যই মূলত এই ফোনটির প্রাইস একটু বেশি করা হয়েছে। আর যেহেতু এমটিকে চিপসেট 1 নম্বর বিষয়, 2 নম্বর বিষয় এখানে দেখতে পাচ্ছেন যে বিগ টর্চ লাইট দেওয়া হয়েছে, প্রিন্টেড বডি, মানে কালারফুল, বেশ গ্লোসি। আমরা পেছন দিকে আসলে একবারে শাওমির নোট 11-এর মতো যে পিছনের ক্যামেরা প্যাটার্ন দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বিগ স্পিকার দেওয়া হয়েছে, এখানে স্পিকার গ্রিল। আর নিচের দিকে আসলে যে মার্সেলের লোগোটি দেওয়া হয়েছে এখানে। আর যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছেন 3.5mm অডিও জ্যাক দেওয়া হয়েছে, থাকছে এমআইসি, আর থাকছে হচ্ছে মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। তো আমরা বাটনগুলো দেখতে পাচ্ছেন যে বড় বড়, বেশ বড় বড় লেখা, বাটনের লেখাগুলো যা সহজেই বোঝা যায়। তো উপরের দিকে আমরা দেখিয়েছি যে বিগ টর্চ লাইট, যেটার আলো অনেক দূর পর্যন্ত পৌঁছাবে, বেশ ভালো একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এখানে। তো আমরা এটার যে উপরের মানে কাগজটি আছে সেটা যদি একটু উঠিয়ে নিই তাহলে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকের মধ্যে এই কালারের যে কম্বিনেশন, এটা অনেক সুন্দর। যেহেতু আপনারা যারা এই ফোনটিকে নিতে চাচ্ছেন, যে একটি ফোন ইউজ করেন, তারা এই ফোনটি ইউজ করতে পারেন। ব্যাটারি ব্যাকআপটাও অনেক ভালো, আমরা যেটা রেজাল্ট পেয়েছি এটার, এবং দেখতে শুনতেও অনেক ভালো, সাউন্ড কোয়ালিটিও বেশ ভালোই পেয়েছি আমরা। তো পেছনের ব্যাকপার্টটি আমরা খুলে নিব। পেছনের ব্যাকপার্টটি খুললে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি স্পিকার দেওয়া হয়েছে, মিডিয়াম কোয়ালিটির সাউন্ড হবে এটার। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটি ন্যানো সিম লাগাতে পারবেন, এবং একটি স্ট্যান্ডার্ড সিম, এবং নতুন একটি এসডি কার্ড লাগানোর যে সিস্টেমটা দেওয়া হয়েছে এটা বেশ ভালোই করা হয়েছে। তো আমরা ব্যাটারি লাগিয়ে ফোনটি ওপেন করে নেব। আর এটার যে লোগো মার্সেলের আমরা সেটা দেখতে পাচ্ছি। তো বেশ গর্জিয়াস লুকিং আমি বলবো। অনেকেই জানতে চান যে মার্সেলের ফোনগুলো কেমন হয়ে থাকে, তো তাদের জন্য মেন কথা হচ্ছে যে অবশ্যই এমটিকে চিপসেট দেখে নেবেন। মার্সেলের সব ফোনের সার্ভিস হয়তো ভালো পাবেন না, যেগুলোর সাথে আপনারা এমটিকে চিপসেট দেখছেন শুধু সেগুলো নিতে আমাদের পরামর্শ থাকবে। তো এগুলো হচ্ছে এর মেনু, এবং এখানে যে অপশনগুলো আছে কন্ট্যাক্ট শুরুতেই। আর এখানে কন্ট্যাক্টের মধ্যে আসলে অপশনে যদি আমরা যাই তাহলে ফোন সেটিং, মেমোরি, স্ট্যাটাসে আসলে দেখব যে এখানে যে 500টি ফোনে আপনারা কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তো এই ছিল এটার ফোন মেমোরি, যেটাতে আপনারা কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তো আমরা এরপরে যেটা দেখছি মেসেজের অপশন এখানে দেওয়া হয়েছে। তো তারপরে আছে হচ্ছে এটার টর্চ লাইটের আমি তো বললামই যে খুবই দুর্দান্ত হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। তো এটা ছিল এটার টর্চ লাইট। তারপরে এসওএস দেওয়ার সিস্টেম আছে। এসওএসটা অনেকেই বোঝেন না, এটার মাধ্যমে একটি নির্দেশনা যা দূর থেকে আপনার অন্যকে ফোকাস করার একটা সিস্টেম, ও এসওএস। এই দেখেন জ্বলবে নিববে, আপনার বারবার করা লাগছে না, যেন অন্যরা সহজেই আপনাকে খুঁজে নেয় যে আপনি নির্দিষ্ট জায়গায় আছেন। তো তারপরে অ্যালার্ম থাকছে, অ্যালার্ম, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, পাওয়ার সেভিং মোডের মাধ্যমে চার্জিং ব্যাকআপ আরও বাড়িয়ে নিতে পারবেন। নর্মালি 3 দিন চার্জ যাবে, তারপরেও আপনারা যদি চান আরও বেশি লাগবে তাহলে পাওয়ার সেভিং ইউজ করতে পারেন। মাল্টিমিডিয়ার মধ্যে অডিও ভিডিও প্লেয়ার, তারপরে থাকছে সাউন্ড রেকর্ডার, ইমেজ ভিউয়ার থাকছে, তারপরে নর্মাল ইন্টারনেট ইউজের সুবিধা। সেটিংয়ের মধ্যে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ফোন সেটিং, তারপরে এখানে টাইম অ্যান্ড ডেট যেগুলো থাকে আর কি, প্রোফাইল, ডুয়েল সিম সেটিং,
এখানে দুটি সিম সেটিংয়ের অপশন পাওয়া যাচ্ছেন। তারপরে থাকছে কানেক্টিভিটি, এর মাধ্যমে কোনো কিছু থাকছে না এখানে, তবে নেট ইউজের যে সুবিধা এখানে আসবে সিম লাগালে। তারপরে ক্যামেরাতে আসলে নর্মাল একটি ক্যামেরা দেওয়া হয়েছে, না দেওয়ার থেকে দেওয়া ভালো এইরকমভাবে আর কি। FM রেডিও ওয়্যারলেস, তারপরে থাকছে সার্ভিসেস, কোথায় কোথায় এর কাস্টমার কেয়ার, তারপরে এখানে দেখতে সিম কার্ড মেনু, তারপরে থাকছে কল লগ, তারপরে হচ্ছে এমবক্সটা আসলে গেমস, এখানে কিছু গেমস দেওয়া আছে যেগুলো টাকার বিনিময়ে খেলতে পারবেন, এই 3টি গেমস। তো বিস্তারিত দেখালাম না। কল লগের মধ্যে আসলে কল সেটিং আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট, অটো কল রেকর্ডিংয়ের সুবিধা পাওয়া যাচ্ছে, খুবই ভালো বিষয় এগুলো। ফোনে অটো কল রেকর্ডিং একেবারেই জরুরি একটি ফিচার। তারপরে অ্যান্সার মোড, ফিক্সড ডায়াল, তো সিম্ফনি ওয়ালটনের মতোই কিন্তু এটার কোয়ালিটি এবং সাউন্ড। তো যারা জিজ্ঞাসা করেন সিম্ফনি ওয়ালটন যেমন হয় মিডিয়াম লেভেলের ওরকমই হবে, বড় একটি ক্লক আছে উপরে। আর যেহেতু ব্যাটারি অ্যাম্পিয়ার বেশি, চার্জিং টাইমটাও আপনারা বেশি পাবেন, বেশিক্ষণ চার্জ যাবে আর কি। তো এই ছিল এই নতুন একটি ফোন, যেটা হচ্ছে B52। আর এই ফোনটি প্রাইস আমরা বলে নিয়েছি যে এটা হচ্ছে 1500 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। তো কেমন লাগলো এই প্রাইসের মধ্যে এই ফোনটি? আর এই ফোনটি সম্পর্কে কিছু জানতে চাইলে সেটিও কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।